ADP Ananda TV সঙ্গে থাকুন সজাগ থাকুন। A pig farm has been built in the populated area of Nahata College Para cremation area of Gopalnagar police station. Many people are sick and can't stay at home or have to leave their homes. Job area 2 Panchayat block offices have not received any solution. ওখানে নিজ জমিতে উনি শুয়োরের ফার্ম করেছেন। তো সেই ফার্ম থেকে আশপাশের কোনো প্রতিবেশীদের কারোর কোনো এনওসি উনি নেননি, কোনো অবজেকশন নেননি। এবং সেখানে এখন সেই একাধিক পরিমাণে যে একটা শুয়োর পালন করছেন তার থেকে অতিরিক্ত পরিমাণে একটা দুর্গন্ধ ছড়াচ্ছে, যে দুর্গন্ধে এলাকার মানুষ ওপাড়া এপাড়া দূর দূরান্ত একদম, এবং মাঠের চাষিরা পর্যন্ত একদম অসুস্থ হয়ে পড়ছে। তাদের কাজ করতেও অসুবিধা হচ্ছে, মানুষ টিকতে পারছে না, কেউ বমি করছে, অসুস্থ হয়ে পড়ছে, স্কুল কলেজ সকলের অসুবিধা হচ্ছে এবং এই এলাকার পরিবেশ দূষণ হচ্ছে। এমতো অবস্থায় মানুষ ওদেরকে, এটা বিগত 1.5 বছর ধরে হয়েছে অন্তত, তখন থেকে এখানকার মানুষজন একত্রিত ওনাদেরকে বলা হয়েছে, ওনারা শুনছেন না। না শুনে এলাকার মানুষ, এলাকার যে পঞ্চায়েতের দ্বারস্থ হয়েছেন। পঞ্চায়েতের দ্বারস্থ হয়ে গত মার্চের 22 সালের মার্চ মাস থেকে 1 বছর ধরে পঞ্চায়েতকে জানানো হচ্ছে, বিডিওকে তারপর জানানো হয়েছে, এসডিওকে জানানো হয়েছে, থানাকে। সমস্ত রিসিপ্ট কপিগুলো আমাদের কাছে আছে, তারা কোনো পদক্ষেপ নেননি, যে কারণে আমরা আজকে এই আন্দোলন করতে বাধ্য হয়েছে এখানে নেমে। সমস্যা এই যে দুর্গন্ধ শুয়োর পোষে, সেই সমস্ত দুর্গন্ধর জন্য এখানে আমরা টিকতে পারি না। যে বমি করে দিতে হয়, ছেলে মেয়ে বাঁচতে পারে না। ফার্ম হয়েছে, হ্যাঁ ফার্ম করেছে, শুকরের একটা ফার্ম করেছে, তাতে গন্ধতে এখানে আমরা এদিকে হতেই পারি না। এবং বাড়ি কালকে আমার বউ ছেলে মেয়ে বিপ্লব মানে ভাত খাতি হয়েছে, তারা গড় করে বমি করে দিয়েছে।